আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা R.Electronics-এ। এটা লোকেশনটা হচ্ছে কৃষি মার্কেটের ঠিক কর্নার সাইডেই বড় একটা ইলেকট্রনিক্সের দোকান। আচ্ছা, আমরা এখন কিছু কিচেন হুড দেখে নিচ্ছি। এটা কি কোম্পানির হবে ভাইয়া? এটা মিয়াকো কোম্পানি। মিয়াকো। প্রাইসটা কেমন হবে? এটা প্রাইস ৩৮,০০০ টাকা। কি কি সুবিধা পাবে এটাতে? এটা আপনার সুবিধা, এটা হিট ক্লিন প্লাস আপনার টাচ। এটা আপনার কোনো পানি দিয়ে ক্লিন করা লাগবে না। আচ্ছা। আর এটা আপনার অনেক বড় কিচেনের জন্য এটা লাগানো হয় আর কি। এটা ছোট কিচেনের জন্য লাগালে এটা জায়গাটা হবে না। এটা ৪২ ইঞ্চি সাইজে আছে। আচ্ছা, এখানে অ্যারিস্টোনের কিছু কিচেন হুড দেখতে পাচ্ছি, বিভিন্ন সাইজের আছে। কোনটার প্রাইস কেমন হবে? অ্যারিস্টোনের এটা আছে ৩৫ ইঞ্চি ম্যাডাম। এটা প্রাইস হলো আপনার, এটা নিশ্চয়ই অনেক বড় কিচেনের জন্য। হ্যাঁ হ্যাঁ, বড় কিচেনের জন্য। আর এটা সেন্সর, টাচ, হিট ক্লিন সব কিছু মিলে এটা নতুন আসছে। কিচেনগুলো নতুন আসছে। হিট ক্লিন যেগুলো সবই আপডেট করছে। আচ্ছা আচ্ছা। আর এটা আছে ৩০ ইঞ্চি। এটাও সেন্সর, টাচ, হিট ক্লিন সব মিলে এটা। আর এগুলো অ্যারিস্টন হলো মূলত ইটালি। ওকে। হ্যাঁ, আর এটা ৩০ ইঞ্চি। এটা প্রাইস হলো ১৭,৯০০ টাকা। আচ্ছা, জি। এরপর একটা আছে, এটা প্রাইস হলো আপনার সেম কোয়ালিটি, শুধু আপনার এটা সাইজটা ছোট বড় আছে আর আপনার ডিজাইনটা ভিন্ন, মডেলটা ভিন্ন, এই জন্য দামটা আপনার কম বেশি। এটা আছে আপনার ২১,৫০০ টাকা। আচ্ছা। হ্যাঁ, নিচে আছে গাজি। আচ্ছা, গাজি আপনার টাচ, হিট ক্লিন সব কিছু মিলে আপনার এগুলো একটু চালাই দেখা যাবে। ফাস্ট অনেক দ্রুত আপনার, মানে এটা অনেক দ্রুত টানবে। এটা লাইট আছে। মূলত কিচেন হুড কি কি কাজ করে? এগুলো ধোয়াটা টেনে নিয়ে যায়। তেল কাজটা আপনি রান্না করে কোনো তেল কাজটাই হবে না। সব এটা টেনে নিয়ে যাবে। এগুলো কি ক্লিনিং এর ঝামেলা কিরকম, মানে? ক্লিনিং এর কোনো ঝামেলা নেই। আচ্ছা, পানি লাগবে না। আপনি যে অফ করছেন না, যে হিট ক্লিনে ক্লিক করলে হ্যাঁ হ্যাঁ, এটা হিট ক্লিন হতে থাকবে। আচ্ছা আচ্ছা হিট ক্লিন হইতাছে অটোমেটিক্যালি। আচ্ছা আচ্ছা হইতাছে। আচ্ছা পানি টানি কিছু লাগবে না এটা। আচ্ছা।